প্যারা ছাড়া প্যারা সন্দেশ শুনতে হাস্যকর হলেও তবে আজকের সন্দেশগুলো আমি প্যারা ছাড়াই বানিয়েছি। এই প্যারা সন্দেশটা বানাতে অনেকটা সময় লাগে, তবে কম সময়ে কিভাবে বানাতে পারবেন আজকের রেসিপিটা দেখলে বুঝে যাবেন। আমি এখানে 1/4 কাপ নিয়ে নিচ্ছি চিনি। প্যানে চিনিটা দেওয়ার পর দেখা যাবে যে গলতে শুরু করেছে। চিনিটা যখন পুরোপুরি গলে গেছে আর যখন ক্যারামেলের মতো হয়ে যাচ্ছে ওই পর্যায়ে হচ্ছে এভাবে করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে যাতে ক্যারামেলটা পুড়ে না যায় ওই বিষয়টা খেয়াল রাখতে হবে। ক্যারামেলটা পুড়ে গেলে কিন্তু সন্দেশটা ভালো হবে না। এই পর্যায়ে হচ্ছে আমি 2 কাপ দিয়ে দিচ্ছি লিকুইড মিল্ক। ক্যারামেলের কালারটা একদম ঠিক আছে। এখন এই লিকুইড দুধটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি ক্যারামেলের সাথে। আর চুলার আঁচ মাঝারি রেখে পুরোটা সময় জুড়ে এই দুধটাকে জাল করে কমিয়ে নিতে হবে। আর এইভাবে মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে। বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এখানে দেখা যাচ্ছে যে দুধটা অনেকটাই কমে গেছে। 2 কাপ লিকুইড মিল্ক যখন 1/2 কাপ হয়ে যাবে ঠিক ওই পর্যায়ে হচ্ছে আমি এখানে 1/3 কাপ চিনি দিয়ে দিলাম। মিষ্টি যার যার পছন্দ অনুযায়ী চাইলে এখানে 1/2 কাপ চিনিও দিতে পারেন। চিনিটা দেওয়ার পর আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখানে পাউডার মিল্ক দিয়ে দিচ্ছি 1/2 কাপ। পাউডার মিল্কটা দেওয়ার পর এভাবে অনবরত নেড়ে যেতে হবে। প্যারা সন্দেশটা বানানো হয় খাঁটি দুধটাকে ঘন করে, তবে খাঁটি দুধ ঘন করে বানাতে গেলে অনেক সময় দরকার হয়। আপনারা চাইলে কম সময়েই এই পদ্ধতিটা ফলো করতে পারেন। গুঁড়ো দুধটা পুরোপুরি মিশিয়ে নিয়েছি আর এখন এরকম ঘন হতে শুরু করেছে। ঘন হতে হতে একটা সময় দেখা যাবে যে প্যান থেকে উঠে আসছে। তো এই পর্যায়ে হচ্ছে নাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যেতে পারে। এই জন্য অনবরত নাড়তে হবে। তারপর এখানে 1 চা চামচ দিয়ে দিচ্ছি ঘি, যাতে সন্দেশে দারুণ একটা স্মেল আসে। সব কিছু একসাথে করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর মিডিয়াম আঁচে জাল করতে করতে দেখা যাবে যে এই সন্দেশের মিশ্রণটা অনেকটাই ঠিক হয়ে গেছে। এই পর্যায়ে সন্দেশটা বানানোর জন্য মিশ্রণটা একদম রেডি। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে হাতে একটু ঘি লাগিয়ে আর এরকম একটা গোল চামচ নিয়ে নিচ্ছি যাতে সবগুলো সন্দেশের সাইজ সমান হয়। তো প্রথমে গোল করে বলের মতো বানিয়ে নিলাম। প্যারা সন্দেশটা যেরকম থাকে মাঝ বরাবর এরকম চাপ দিয়ে দিচ্ছি। আর এভাবে করেই সবগুলো প্যারা সন্দেশ আজকে বানিয়ে নিচ্ছি। সবগুলো সন্দেশ যখন বানানো হয়ে যাবে এগুলো হচ্ছে আপনি নর্মাল ফ্রিজে রেখে কিছুটা ঠান্ডা করে নিতে পারেন। আর ওই ক্ষেত্রে এই প্যারা সন্দেশটা বেশ কয়েকদিন ভালো থাকবে। আর যদি নর্মাল ফ্রিজে রাখেন তাহলে সপ্তাহখানেকের মতো এটা খাওয়া যাবে। গুঁড়া দুধ দিয়ে এই প্যারা সন্দেশটা বানালে সময় কম লাগে। সন্দেশগুলো বানানো হয়ে যাওয়ার পর উপরে কিছু বাদাম কুচি দিয়ে পরিবেশন করে নিচ্ছি। এটা অপশনাল, আপনি চাইলে প্যারা সন্দেশটা এমনিতেই পরিবেশন করতে পারেন। এখন এগুলো আপনারা নর্মাল ফ্রিজে সপ্তাহখানেকের মতো রেখে খেতে পারবেন। সন্দেশটা দারুণ টেস্টি হয়েছে। রেসিপি ফলো করে বানাতে পারেন। আর প্রতিনিয়ত নতুন রেসিপি ভালো লাগলে প্লিজ ফলো করে রাখবেন। যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।